প্রথমে আমি কুচিনা অ্যাকোয়াগার্ড থেকে জল নিয়ে নেব। 1 কাপ চায়ের জন্য যতটা জল লাগে ঠিক ততটা। আমার জল নেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমি চুলোয় বসিয়ে দেব এবং আমার জলও গরম হয়ে গেছে দেখতে দেখতে। অল্প জল তো, 1 কাপ চা বানাবো। এবারে প্রথমে আমি দেব তেজপাতা, তারপরে দেব লবঙ্গ। এখানে 3টে লবঙ্গ আছে। লবঙ্গ তেজপাতা দিয়ে চা খেলে খুব উপকার, সর্দি কাশি যাদের আছে খুব উপকার। এবং সঙ্গে দেব একটু আদা বাটা। কাশির জন্য তো একদম পারফেক্ট এই চাটা, আদা চা যাকে বলে, র চা। সামান্য পরিমাণে 1 চামচ মতো চিনি। আমি দার্জিলিং থেকে চা নিয়ে এসেছিলাম, ওটাকে আমি কৌটোতে রেখে দিয়েছি, প্যাকেটে নষ্ট হয়ে যাবে তো ওই জন্য। এই যে দেখুন দার্জিলিং চাটা, দার্জিলিং টি যাকে বলে, দারুণ খেতে, দারুণ। না খেলে বোঝাই যাবে না এর স্বাদ কতটা। আমি পরিমাণ মতো চা দিয়ে দিলাম, লিকার দিয়ে মোটামুটি ওই 2 মিনিটের মতো, 2 মিনিটের মতো আঁচ দিলেই হয়ে যাবে। আমি এবারে নামিয়ে নেব। আমার চা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি এটাকে ছেঁকে নেব। এবারে কাপে ঢেলে নেব। দেখতে দেখতে আমার চা রেডি। চা খালি দিলে হয়, সঙ্গে 2টো বিস্কুট না দিলে? বাঙালির আর কি লাগে সকল সঙ্গে? চা সঙ্গে বিস্কুট, তৈরি আমার দার্জিলিং টি।